হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের ক্লাস 7-এর ইংলিশ টেক্সট বুকে লেসন 1-এ যে টেক্সটটি আছে দ্য বুক অফ নেচার রিটেন বাই জওহরলাল নেহরু, এই টেক্সটটি আজ আমি পড়াবো। এই টেক্সটটির লাইন বাই লাইন অ্যানালাইসিস করব, সাথে বেঙ্গলি মিনিংও বলবো, যাতে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। তো মূল আলোচনায় ফিরে যাওয়ার আগে সবাইকে স্বাগত জানাই লার্ন ইন এক্সাক্ট ওয়ে ইউটিউব চ্যানেলে। যারা নতুন তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটিকে প্রেস করতে, যাতে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হলে সবার আগে তুমি নোটিফিকেশান পেয়ে যাও। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আমার ক্লাসগুলি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসের শেষে একটি লাইক এবং কমেন্ট করে যাবে যে ক্লাসটি কেমন লাগলো তোমাদের। তো চলো এখন আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনায় ফিরে যাই। দ্য বুক অফ নেচার জওহরলাল নেহরু, দ্য বুক অফ নেচার জওহরলাল নেহরু অর্থাৎ প্রকৃতির বই। দ্য বুক অফ নেচার এর ইংলিশ মিনিংটা হলো প্রকৃতির, এর বেঙ্গলি মিনিংটা হলো প্রকৃতির বই। রিটেন বাই জওহরলাল নেহরু অর্থাৎ এটা জওহরলাল নেহরু লিখেছেন। জওহরলাল নেহরু কে ছিলেন তোমরা সবাই জানো যে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। আমি প্রথমে লেখক পরিচিতি যে আছে সেখান থেকেই পড়ানো শুরু করছি। পণ্ডিত জওহরলাল নেহরু ওয়াজ এ গ্রেট ফ্রিডম ফাইটার অর্থাৎ পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন একজন মহান স্বাধীনতা সংগ্রামী এবং দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া, এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এই পণ্ডিত জওহরলাল নেহরু। ফ্রিডম ফাইটার কথাটির অর্থ কি? স্বাধীনতা সংগ্রামী। প্রাইম মিনিস্টার তোমরা জানো প্রধানমন্ত্রী। ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ স্বাধীন, ইন্ডিয়া ভারত অর্থাৎ স্বাধীন ভারত। হি ওয়াজ এ ভেরি গুড রাইটার অ্যাজ ওয়েল, এবং একাধারে তিনি কি ছিলেন? একজন ভালো রাইটারও অর্থাৎ ভালো লেখকও ছিলেন। গুড রাইটার ভালো লেখক, তিনি একাধারে খুব ভালো লেখকও ছিলেন। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিম্পসেস অফ ওয়ার্ল্ড হিস্টোরি অ্যান্ড অ্যান অটোবায়োগ্রাফি, এই সমস্ত বইগুলো কি? আর সাম অফ হিজ নোটেড ওয়ার্ক, তার মনে রাখার মতো কিছু কাজ। তার মনে রাখার মতো কিছু কাজ হলো কি না? দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিম্পসেস অফ ওয়ার্ল্ড হিস্টোরি অ্যান্ড অ্যান অটোবায়োগ্রাফি, এই সমস্ত তার বইগুলি তার কিছু মনে রাখার মতো কাজ। ডিউরিং দ্য লেট 1920 he wrote a series of letters to his young daughter Indira to share his ideas, thoughts and knowledge with her. During the late 1920 অর্থাৎ 1920 শতকের শেষের দিকে, 1920 সালের শেষের দিকে he wrote, তিনি লিখেছিলেন এ সিরিজ অফ লেটার, ধারাবাহিক কয়েকটি চিঠি, টু হিজ ইয়াং ডটার ইন্দিরা, তার যুবতী মেয়ে ইন্দিরাকে, তিনি কম বয়সী মেয়ে ইন্দিরাকে তিনি কয়েকটি ধারাবাহিক চিঠি লিখেছিলেন। টু শেয়ার ভাগ করে নিতে, হিজ আইডিয়াজ তার আইডিয়া, থটস চিন্তাভাবনা, অ্যান্ড নলেজ এবং জ্ঞান অর্থাৎ তার আইডিয়াজ অর্থাৎ তার চিন্তাভাবনা, জ্ঞান এগুলো শেয়ার করে নিতে। কার সঙ্গে? উইথ হার অর্থাৎ তার ডটার ইন্দিরার সঙ্গে সেই সমস্ত আইডিয়া, চিন্তাভাবনা এবং কি তার যে জ্ঞান সেগুলো শেয়ার করে নিতে। দিচ লেটার ওয়ার লেটার কম্পিলড ইন্টু এ বুক টাইটেল লেটার ফ্রম এ ফাদার টু হিজ ডটার, এই সমস্ত চিঠিগুলি পরে একটা বইতে রূপান্তরিত করা হয়, কিংবা এই চিঠিগুলি একটা বইতে একত্রিত করা হয়। যেটা টাইটেল কি ছিল, যেটা শিরোনাম বা টাইটেল কি ছিল? লেটার ফ্রম এ ফাদার টু হিজ ডটার, অর্থাৎ
একজন পিতার থেকে মেয়ের কাছে চিঠি, একজন পিতার কাছ থেকে তার মেয়ের কাছে চিঠি। দ্য প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সার্প্ট ফ্রম দ্য বুক। এই যে তোমাদের প্রেজেন্ট টেক্সট, এই যে তোমাদের বর্তমান টেক্সটটি সেই বই থেকে নেওয়া কিছুটা উদ্ধৃত অংশ, অর্থাৎ সেই বই থেকে নেওয়া হয়েছে এই প্রেজেন্ট টেক্সটটি। দেখো বন্ধুরা, তোমরা এই দ্য বুক অফ নেচারের টেক্সটটি দুটি ইউনিটে বিভক্ত, ইউনিট 1 এবং ইউনিট 2। আজ আমি ইউনিট 1 পড়াচ্ছি, পরের দিন আমি ইউনিট 2 এর অংশটি আলোচনা করব এবং সেই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, চাইলে তোমরা সেই ক্লাসটিও করে নিতে পারো। তো চলো এবারে আমি শুরু করছি পড়া, তোমাদের মূল পার্টটি শুরু করছি। হোয়েন, যখন, ইউ অ্যান্ড আই, তুমি এবং আমি। ইউ বলতে কাকে বোঝানো হয়েছে? জওয়াহরলাল নেহরু তার মেয়েকে বুঝিয়েছে ইউ অর্থাৎ ইন্দিরাকে, অ্যান্ড আই অর্থাৎ পণ্ডিত জওয়াহরলাল নেহরু, অর্থাৎ সেই পণ্ডিত জওয়াহরলাল নেহরু এবং তার মেয়ে ইন্দিরা আর টুগেদার একসঙ্গে থাকতাম, অর্থাৎ যখন তুমি এবং আমি একসঙ্গে থাকতাম। ইউ অফটেন আস্ক মি, তুমি প্রায়ই আমাকে জিজ্ঞেস করতে। কি জিজ্ঞেস করতে? কোশ্চেন্স অ্যাবাউট, কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে। কার সম্বন্ধে? অ্যাবাউট মেনি থিংস, অনেক কিছু বিষয়ের সম্বন্ধে জিজ্ঞেস করতে। অ্যান্ড এবং আই ট্রাই টু অ্যান্সার দেম, এবং আমি সেগুলোর কী করার চেষ্টা করতাম? উত্তর দেওয়ারও চেষ্টা করতাম। ট্রাই চেষ্টা করা, অ্যান্সার উত্তর দেওয়ার। নাও এখন, দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি, তুমি এখন মুসৌরিতে আছো। অ্যান্ড এবং আই অ্যাম ইন এলাহাবাদ, আমি আছি কোথায়? এলাহাবাদে। উই ক্যান নট হ্যাভ ডিচ টক, আমরা আর এই সমস্ত কথা বলতে পারি না, কিংবা আমরা এই সমস্ত আলোচনা করতে আর পারি না। কেন পারি না? না, যেহেতু জওয়াহরলাল নেহরু আছে এলাহাবাদে এবং তার মেয়ে ইন্দিরা আছে মুসৌরিতে, তাই তারা এখন এই সমস্ত কথার আলোচনা করতে পারে না। তাই কি করছে জওয়াহরলাল নেহরু? আই অ্যাম দেয়ার ফোর গোয়িং টু রাইট, তাই আমি লিখতে যাচ্ছি তথাপি টু ইউ, তোমাকে, ফ্রম টাইম টু টাইম, কীভাবে সময় ধরে, শর্ট অ্যাকাউন্টস অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্ট, শর্ট অ্যাকাউন্টস অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্ট, আমাদের এই পৃথিবীর বিভিন্ন ছোট ছোট বিবরণ, পৃথিবীর এই গল্প, ছোট ছোট বিবরণ, পৃথিবীর গল্প। শর্টস অ্যাকাউন্ট, খুব সংক্ষিপ্ত বিবরণ, অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ, আমাদের এই পৃথিবীর সম্পর্কে। অ্যান্ড এবং দ্য মেনি কান্ট্রিজ, অনেক দেশ, গ্রেট অ্যান্ড স্মল, মহান এবং ক্ষুদ্র, ইন্টু হুইচ ইট ইজ ডিভাইডেড, মহান এবং ক্ষুদ্র যেটাতে বিভক্ত। অর্থাৎ এখন পণ্ডিত জওয়াহরলাল নেহরু তার মেয়েকে বলতে চাইছে যে এখন আমি তোমাকে বিবরণ দিতে যাচ্ছি যে পৃথিবীর বিভিন্ন ছোট ছোট সেই সমস্ত ঘটনাগুলি সম্পর্কে, বিভিন্ন দেশের সম্পর্কে, যেগুলো ছোট এবং ছোট, মহানে বিভক্ত। ইউ হ্যাভ রিড এ লিটিল অ্যাবাউট, তুমি খুব অল্পই পড়েছ। ইংলিশ হিস্টোরি, ইংরেজির হিস্টোরি অর্থাৎ ইংরেজির ইতিহাস, অ্যান্ড ইন্ডিয়ান হিস্টোরি, এবং ভারতের ইতিহাস। অর্থাৎ পণ্ডিত জওয়াহরলাল নেহরু বলছে তার মেয়েকে যে তুমি খুব অল্পই পড়েছ ইংরেজির ইতিহাস এবং ভারতীয়দের ইতিহাস সম্পর্কে। বাট কিন্তু ইংল্যান্ড ইজ অনলি এ লিটিল আইল্যান্ড, ইংল্যান্ড হলো একটা ক্ষুদ্র দ্বীপ, লিটিল আইল্যান্ড একটা ক্ষুদ্র দ্বীপ। অ্যান্ড এবং ইন্ডিয়া দো এ বিগ কান্ট্রি, ইন্ডিয়া অর্থাৎ ভারত যদিও একটা বড় দ্বীপ। অ্যান্ড এবং না, বিগ কান্ট্রি, ইন্ডিয়া যদিও একটা বড় দ্বীপ, ইজ অনলি এ স্মল পার্ট অফ আর্থস সারফেস, পৃথিবী পৃষ্ঠের একটা ক্ষুদ্রতম অংশ মাত্র।
ইফ যদি উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড, যদি আমরা জানতে চাই যে আমাদের এই বিশ্বের গল্প সম্পর্কে যদি আমরা জানতে চাই, অব আওয়ার্স, আমাদের এই বিশ্বের গল্প সম্পর্কে যদি জানতে চাই, উই মাস্ট থিঙ্ক অফ অল কান্ট্রিজ, তাহলে আমাদের ভাবতে হবে সমস্ত দেশের সম্পর্কে, অ্যান্ড এবং অল দ্য পিপুলস দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট, এবং সমস্ত মানুষজনের সম্পর্কে যারা এখানটায় বসবাস করে, অ্যান্ড এবং নট মেয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি হেয়ার উই মে হ্যাভ বিন বর্ন, শুধুমাত্র একটা ক্ষুদ্র দেশ না যেখানে আমরা বড় হয়েছি, যেখানটায় আমরা বড় হয়েছি, জন্মগ্রহণ করেছি, জন্মগ্রহণ করা, অর্থাৎ যেখানে আমরা জন্মগ্রহণ করেছি শুধুমাত্র সেই ক্ষুদ্র দেশের কথা না, আমাদের সমস্ত দেশের কথাই ভাবতে হবে। তাহলে এটার পুরো সারাংশটা বলেছি যে যখন পণ্ডিত জওহরলাল নেহরু এবং তার মেয়ে ইন্দিরা গান্ধী, যখন তার মেয়ে পণ্ডিত জওহরলাল নেহরু এবং তার মেয়ে ইন্দিরা একসঙ্গে থাকতো, তখন প্রায় সময় জওহরলাল নেহরুকে বিভিন্ন জিনিস সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করতো, বিভিন্ন কাজের চাপে, প্রধানমন্ত্রী হওয়ার দরুন বিভিন্ন কাজ চাপে তিনি এলাহাবাদে আছে এবং তার মেয়ে আছে কোথায়, মুসৌরিতে, তাই তারা আর সেই সমস্ত কথাবার্তা আলোচনা করতে পারেনি। তাই পণ্ডিত জওহরলাল নেহরু একটা ধারাবাহিক কয়েকটি চিঠির মাধ্যমে তার মেয়েকে সেই সমস্ত জিনিসের কথা বলছে এবং বলছে যে শুধুমাত্র আমরা যদি বিশ্বের ইতিহাস জানতে চাই তাহলে আমাদের শুধুমাত্র আমরা যেখানটায় বসবাস করি সেই সম্পর্কে জানলে হবে না, আমাদের সমস্ত ছোট বড় দ্বীপ সম্পর্কে জানতে অবশ্যই হবে। তারপরে প্যারা দেখো, আই এম অ্যাফ্রেড, আমি ভয় পাচ্ছি। অ্যাফ্রেড কথাটির অর্থ কি? ভয় পাওয়া, অর্থাৎ আমি ভয় পাচ্ছি। আই ক্যান অনলি টেল ইউ, আমি তোমাকে শুধুমাত্র বলতে পারবো, ভেরি লিটিল, শুধুমাত্র কয়েকটি কিছু ক্ষুদ্র বা কিছু অল্প জিনিস সম্পর্কে, ইন দিস লেটার অফ মাইন, আমার এই চিঠির মাধ্যমে অল্প কিছু জিনিসই তোমাকে বলতে পারবো। বাট, কিন্তু, দ্যাট লিটিল, এই স্বল্প কিছু জিনিসের মাধ্যমেই, আই হোপ, আমি আশা করি, উইল ইন্টারেস্ট ইউ, তুমি আকর্ষিত হবে, তুমি কৌতূহলী হবে, অ্যান্ড এবং মেক ইউ থিঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ হোল, এবং এই গোটা বিশ্ব সম্পর্কে তুমি ভাবতে তোমাকে এটা সাহায্য করবে, অ্যান্ড এবং অফ আদার, অন্যান্য মানুষজনকে ভাই এবং বোন হিসাবে ভাবতে, অর্থাৎ এই যে পৃথিবীর মধ্যকার অন্যান্য মানুষদের তুমি ভাই এবং বোন হিসাবে ভাবতে সাহায্য করবে। অফ আদার পিপুলস ইন ইট, এই পৃথিবীর মধ্যে অন্যান্য মানুষজনকে অ্যাজ আওয়ার ব্রাদার অ্যান্ড সিস্টার, আমাদের তোমার ভাই এবং বোন হিসাবে ভাবতে এটা সাহায্য করবে। হোয়েন, যখন, ইউ গ্রো আপ, তুমি বড় হবে, ইউ উইল রিড, তুমি পড়বে, অ্যাবাউট দ্য স্টোরি অফ আওয়ার আর্থ, আমাদের এই পৃথিবী সম্পর্কে, অ্যান্ড এবং হার পিপুলস, তার লোকজনের সম্পর্কে, ইন ফ্যাট বুকস, মোটা বইতে। কি আমরা যখন ধীরে ধীরে বড় হব আমরা বিভিন্ন বড় বইতে সেই সমস্ত মানুষজনের কথা পড়ব, কিন্তু জওহরলাল নেহরু এখানটায়ও সেটা বলছে যে হার পিপুলস ইন ফ্যাট বুকস, যে সেই সমস্ত মোটা বইতে আমরা সেই সমস্ত মানুষজনের সম্পর্কে পড়ব, অ্যান্ড এবং ইউ উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং, তুমি দেখতে পাবে যে এটা মোর ইন্টারেস্টিং দেন, সেগুলোর থেকেও অনেক বেশি ইন্টারেস্টিং, অনেক বেশি কৌতূহলী, এনি আদার স্টোরি অর নভেল, অন্যান্য গল্প কিংবা উপন্যাসের থেকেও এটা বেশি ইন্টারেস্টিং হবে। দ্যাট ইউ মে হ্যাভ রিড, যেগুলো তুমি পড়বে, যেগুলো তুমি নোভেল এবং গল্পতে পড়বে তার থেকেও বেশি ইন্টারেস্টিং হবে আমার যে এই চিঠিগুলো যে পড়ছো। তারপরে প্যারা দেখো,
ইউ নো অফকোর্স, তুমি জানবে অবশ্যই, দ্যাট যে আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, আমাদের এই পৃথিবীটাও খুব খুব পুরনো। মিলিয়নস অ্যান্ড মিলিয়নস অফ ইয়ার্স ওল্ড, লক্ষ লক্ষ বছরেরও পুরনো। অ্যান্ড এবং ফর এ লং লং টাইম, এবং দীর্ঘ অনেক অনেক সময়ের আগে, এবং কি দীর্ঘদিন ধরে বা অনেক অনেক সময় আগে, দেয়ার ওয়াচ নো মিন অর ওমিন, এখানে কোনো বাস করত মানুষ কিংবা মানুষ অর্থাৎ পুরুষ কিংবা মহিলা বসবাস করতো না। দেয়ার এয়ার নো মিন অর ওমিন লিভিং ইন ইট, এখানে কেউ পুরুষ কিংবা মহিলা বসবাস করতো না। বিফোর দ্য মিন কে, মানুষ আসার আগে, দেয়ার ওয়ার অনলি অ্যানিম্যাল, সেখানে বসবাস করত কারা? শুধুমাত্র জীবজন্তুরা। অ্যান্ড এবং বিফোর দ্য অ্যানিম্যালস, জীবজন্তুরও আগে, দেয়ার ওয়াজ এ টাইম, সেখানে ছিল একটা সময়, হোয়েন যখন, নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ, যে পৃথিবীতে কোনো প্রাণেরই অস্তিত্ব ছিল না, পৃথিবীতে কোনো প্রাণেরই অস্তিত্ব ছিল না। ইট ইজ ডিফিকাল্ট টু ইমাজাইন, এটা খুবই ডিফিকাল্ট, এটা খুবই কঠিন কল্পনা করা। কল্পনা করা কঠিন যে দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, আমাদের এই পৃথিবী, হুইচ ইজ সো ফুল টুডে অফ অল কাইন্ডস অফ অ্যানিম্যালস অ্যান্ড মিন, যেটা এখন পরিপূর্ণ বিভিন্ন জীবজন্তু এবং মানুষে, যেটা পরিপূর্ণ বিভিন্ন জীবজন্তু এবং মানুষে। টু বি উইথাউট দেম, তাদেরকে বাদ দিয়ে, অর্থাৎ এই পৃথিবীটা যেটা এখনকার পৃথিবীকে কল্পনা করা কঠিন ছিল, এদেরকে বাদ দিয়ে যদি আমরা পৃথিবীটাকে কল্পনা করি তাহলে কঠিন হবে। যে পৃথিবীটা আজ মানুষ জীবজন্তু দিয়ে ভরা, সেই পৃথিবী যদি এরা না থাকে, এদের ছাড়া পৃথিবীটাকে কল্পনা করা কঠিন। হ্যাঁ, সেই রকম পৃথিবীটা একসময় ছিল। বাট কিন্তু সায়েন্টিস্ট, বিজ্ঞানীরা, অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড, যারা এই সমস্ত বিষয়ে পড়েছে, অ্যান্ড এবং থট এ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার, যারা এই সমস্ত বিষয়ে প্রচুর পড়াশোনা এবং চিন্তা ভাবনা করেছে, টেল আস, বলেছে আমাদের, দ্যাট যে দেয়ার ওয়াচ এ টাইম, সেখানে ছিল এমন একটা সময়, হোয়েন যখন, দ্য আর্থ ওয়াচ টু হট ফর এনি লিভিং বিং টু লিভ অন ইট, পৃথিবীটা এক সময় প্রচণ্ড উত্তপ্ত ছিল, যে এখানটায় কেউ বসবাস করা যাবে না। এমন সময় পৃথিবীটা এত বেশি উত্তপ্ত ছিল যে সেখানটায় কোনো জীবন্ত প্রাণীর পক্ষে বসবাস করা সম্ভব ছিল না। এই রকম পৃথিবী একসময় ছিল। অ্যান্ড এবং ইফ উই রিড, যদি আমরা পড়ি, দেয়ার বুকস, তাদের বইগুলো, অ্যান্ড এবং স্টাডি দ্য রকস, পাথর সম্পর্কে পর্যবেক্ষণ করি, অ্যান্ড দ্য ফসিলস কথার অর্থ কি? জীবাশ্ম, অর্থাৎ লুপ্ত হয়ে যাওয়া প্রাণীর ছাপকে, কিংবা সামুদ্রিক প্রাণী যারা পাথরের কিংবা সমুদ্রের তলায় মৃত প্রাণীর দেহাবশেষ, সেই সমস্ত চাপা পড়ে যে সৃষ্টি হয়, সেই ফসিলসগুলোকেও যদি পর্যবেক্ষণ করি, নিচে দিয়েছে দেখো, দ্য রিমেন্স অফ ওল্ড অ্যানিম্যালস, অর্থাৎ মৃত প্রাণীর দেহাবশেষ, সেগুলোকে যদি পর্যবেক্ষণ করি, উই ক্যান আওয়ার সেলফ সি দ্যাট, আমরা কি নিজেরাই তা দেখতে পাবো, দ্যাট যে দিস মাস্ট হ্যাভ বিন সো, এক সময় নিশ্চিত সেই রকম ছিল, সেই রকমই ছিল। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমি শীঘ্রই ইউনিট 2 এর ইউনিট 2 এর অংশটি আলোচনা করব। আলোচনা করলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিংক দিয়ে দেব, তোমরা চাইলে সেইখান থেকেও ইউনিট 2 এর ক্লাসটি করে আসতে পারবে।
আজ এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তবে এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো তোমাদের, এবং যদি ফলপ্রসূ হয় তবে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজ এই পর্যন্ত।